নমস্কার, আপনারা দেখছেন নিউজ নেটওয়ার্ক 7। আমি শিল্পা। আজকের খবর নিয়ে আমি রয়েছি আপনাদের সাথে। ভোরের আলো ফোটার আগেই শুরু হয়েছে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে পথ চলা। আজ 21শে জুলাই, ঐতিহাসিক শহীদ দিবস। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ কলকাতার ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে শহীদ স্মরণে অনুষ্ঠান পালিত হবে। চত্বর সেটা তো একেবারে রশ্মি, মানুষ কার্যত এখানে কোনো রকম ভাবেই তিল ধারণের জায়গা পাচ্ছেন না, কিন্তু মানুষ চাইছেন যতটা সম্ভব সবার কাছাকাছি এসে পৌঁছানো যায়। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বক্তব্য রাখবেন। সামনে পঞ্চায়েত নির্বাচন রয়েছে 2023-এ, তারপর 2024-এ লোকসভা নির্বাচন রয়েছে। সেগুলোকে সামনে রেখে দলনেত্রীর বার্তা শুনতে মরিয়া কর্মী সমর্থকরা। এই সভায় বক্তব্য রাখবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেদের প্রিয় দিদির ডাকে তার মূল্যবান বক্তব্য শুনতে, সেই সঙ্গে নিজেদের শহীদ কর্মীদের প্রতি শ্রদ্ধা জানাতে কাতারে কাতারে মানুষ রওনা দিচ্ছেন কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে। গতকাল বিকেল থেকেই শুরু হয়েছে দিদির অনুগতদের যাত্রা। কাটোয়ার উপর দিয়ে কাটোয়া ও কাটোয়া সংলগ্ন এলাকার মানুষজন ছাড়াও মুর্শিদাবাদ, মালদা সহ উত্তরবঙ্গের দিদির সৈনিকরা তাদের শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানাতে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিছু কাটোয়া ও কাটোয়া সংলগ্ন এলাকার মানুষ সহ মুর্শিদাবাদ, মালদা, উত্তরবঙ্গের মানুষ ট্রেনে কাটোয়া এসে ট্রেন পাল্টে পুনরায় কাটোয়া স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা সকাল সকাল আমাদের সমস্ত তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে আমরা ধর্মতলায় শহীদ স্মরণে আজকে 21শে জুলাই আমরা সকলে যাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, এবং সেখানে গিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য আজকে সেই বক্তব্য আমরা সবাই শুনব, এবং তারপর আমরা আবার আমাদের সমস্ত কর্মীদের নিয়ে আমরা বাড়ি ফিরে আসব। বহু মানুষ গিয়েছেন রাতের ট্রেনে, আবার বহু মানুষ কাটোয়া স্টেশন চত্বরে রাত কাটিয়ে ভোরের আলো ফোটার আগেই ট্রেন ধরে শহীদ দিবসে যোগ দিতে এগিয়ে যাচ্ছেন। শহীদ দিবসে যোগদানের জন্য মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। মানুষ নিজেদের কষ্ট ক্লান্তি ভুলে এগিয়ে চলেছেন। কোনো দল যাচ্ছেন বর্ণাঢ্য মিছিল করে, কেউ কার্টুন নিয়ে, কেউ বা দিদির নামের জয়ধ্বনি দিতে দিতে। এক কথায় জনজোয়ারে ভাসতে চলেছে ধর্মতলা। ট্রেন ছাড়াও কাটোয়া শহর থেকে 40টি বাসে ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। কাটোয়া কোর্ট থেকে তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের আইনজীবীরা বাসে করে ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। আমাদের ট্রেনেও অর্ধেক অ্যাডভোকেট কাটোয়া লিগ্যাল সেলের পক্ষ থেকে গেছেন, এবং বেশ কিছুজন যারা ট্রেন অ্যাভেল করতে পারেননি তাদের জন্য আমাদের বাস করা হয়েছে, এবং আমরা বাকিরা সকলে বাসেই যাচ্ছি। কাটোয়া দিয়ে যাওয়া দিদির অনুগামীদের সুবিধা অসুবিধা দেখতে অতন্দ্র প্রহরীর মতন তাদের দেখভাল করছেন কাটোয়া শহর তৃণমূল কংগ্রেস ও কাটোয়া শহর যুব তৃণমূল কংগ্রেসের সদস্যরা। পূর্ব বর্ধমান জেলার সমস্ত খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। বেঙ্গল মেকানিক্যাল কুলিং সার্ভিস, এয়ার কন্ডিশনার অ্যান্ড রেফ্রিজারেশন সিস্টেম প্রোভাইডার। এখানে টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, ইন্ডাকশন, ইনভার্টার প্রভৃতি ইলেকট্রনিক সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। এখান থেকে ক্রয় করা সামগ্রী রিপেয়ার করার জন্য নিজস্ব সার্ভিস সেন্টারের ব্যবস্থাও রয়েছে। এখানে ইলেকট্রনিক সামগ্রী ক্রয়ের জন্য সমস্ত রকমের ফাইন্যান্স কার্ডের ব্যবহারের সুবিধা উপলব্ধ। ঠিকানা NH রোড, প্রান্তিকপাড়া মোড়, রাধাকুঞ্জ মার্কেট, কাটোয়া। ফোন নাম্বার 8768775651 অথবা 9093978238। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার, চৌরাস্তা। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটির ভর্তি, নোটিশ ও উন্নত মানের সাজেশনের জন্য যোগাযোগ করুন চিন্ময়ী ম্যাডামের সঙ্গে। ফোন নাম্বার 9378097597 অথবা 8250248125।